কিছুক্ষণ আগে ১৬০ কিলোমিটার বেগে আছড়ে পড়ল ভয়ঙ্কর টর্নেডো। ঝড়ে তছনছ হয়ে গেল গোটা এলাকা। ২৩ জনের মর্মান্তিক মৃত্যু হলো। ঝড়ের দাপটে উড়ে গেল বাড়ির ছাদ, ভেঙে চুরমার জানলা দরজা, ভেঙে পড়েছে একের পর এক বাড়ি, উপড়ে গেছে বিদ্যুতের খুঁটি। চারিদিকে শুধুই আতঙ্ক। মৃতদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। তবে কখন কোথায় আছড়ে পড়ল এই ভয়ঙ্কর শক্তিশালী টর্নেডো, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, পাশাপাশি আগামী ৫ দিনের মধ্যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় টর্নেডো ঝড়ের সম্ভাবনা, কোন কোন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, এ বিষয়ে কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়া লেটেস্ট খবর জানতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কিছুক্ষণ আগে ভয়ঙ্কর টর্নেডো আছড়ে পড়ল মিসিসিপিতে। অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ের দাপটে তছনছ হয়ে গেছে বিস্তীর্ণ এলাকা। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, ঝড় এবং বজ্রপাতে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে ২৩ জনের, আহত হয়েছে অসংখ্য। নিখোঁজ এখনও পর্যন্ত ৪ জন। উদ্ধার কাজে নেমেছে পুলিশ এবং দমকল বিভাগের কর্মীরা। টর্নেডো ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় ১৬০ কিলোমিটার। এর ফলে বিপর্যস্ত বিস্তীর্ণ এলাকা। মুহূর্তেই বিদ্যুৎ চলে যায় এলাকায়। লাগাতার বজ্রপাতে মৃত্যু হয়েছে মানুষের। পাশাপাশি পশ্চিমবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আজও রাজ্যের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণ ২৪ পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বাকি সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে শিলাবৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আজ বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা। শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং সহ বেশ কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। মোটের উপর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার। এক কথায় দক্ষিণ থেকে উত্তর সর্বত্রই ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যের প্রায় সব জেলাতেই। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহান্ত বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, আবার কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির জেরে আগামী 2 দিন কলকাতার তাপমাত্রা কিছুটা কমবে। রবিবার থেকে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হবে। সোমবার থেকে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। সোমবার থেকে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।